শীতকালে হোক আর যে কোনো সময় হোক, বাচ্চারা সবার আগে আক্রান্ত হয়। বাচ্চাদের ঠান্ডা লেগে গেলে সর্দি, কাশি, বুকে কফ জমা নানান সমস্যা দেখা দেয়। ওরা ছোট, তাই বলতেও পারে না কী সমস্যা হচ্ছে, আর তা দেখে মায়েরা আমরা খুব হতাশ হয়ে পড়ি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হুমায়রা মম রেসিপির নতুন একটি ভিডিওতে কেয়ারিং মা বাবাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ দুইটি হোম রেমেডি, যার উপকরণগুলো সহজেই আপনারা বাড়িতেই পেয়ে যাবেন। আর এই রেমেডিটির রেজাল্ট আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন 3 থেকে 4 দিনের মধ্যে। আর রাতে বাচ্চারা খুব নিশ্চিন্তে ঘুমাবে। আজ আপনাদের সাথে যে প্রথম রেমেডিটা শেয়ার করব, সেটা বানাতে খুব সহজ কয়েকটি উপকরণ লাগবে, যেগুলো আমাদের ঘরে সব সময় থাকে। তো চলুন কি কি লাগছে রেমেডিটি তৈরি করতে। প্রথমেই চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়ির মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে নিয়েছি। 1 টুকরো আদা কুচি করে কেটে নিয়েছি। আদা কুচিগুলো পানির মধ্যে দিয়ে দিলাম। তারপর নিয়েছি 3টা গোলমরিচ। এই গোলমরিচগুলো আমি খুব মিহিন করে গুঁড়ো করে নিব। 3টার বেশি দেওয়ার দরকার নেই, 2 থেকে 3টা দিলেই হবে। এগুলো গোলমরিচকে আমি এখন গুঁড়ো করে নিব। গুঁড়ো করে নিয়ে এই পানির মধ্যে দিয়ে দিব। পানিটা অলরেডি গরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে গোলমরিচের গুঁড়াগুলো দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলো খুব ভালো করে জাল করে নিতে হবে, তাহলে খুব ভালো একটা ফল পাওয়া যাবে। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আপু এগুলো কিভাবে খাওয়াবো, কতটুকু খাওয়াবো। তো এটা নিয়ে আমি পরে বলছি। আগে আপনাদেরকে বলি আদা আর গোলমরিচ কি কাজ করবে। আদাতে আছে জিঞ্জারল। জিঞ্জারল কিন্তু অ্যান্টিবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট এবং যে কোনো ধরনের ইনফেকশনকে মারতে, শরীরকে একটু উষ্ণ রাখতে ভীষণভাবে হেল্প করে। আর গোলমরিচও কিন্তু সেম কাজ করবে। ভিতরের যে কোনো ধরনের জার্মস জমে থাকলে সেগুলোকে মারতে হেল্প করে। আর তার সাথে সাথে যখন 3 নাম্বার উপকরণটি, যখন পানিটা টোটালি ঠান্ডা হয়ে যাবে, তখন এই মধু এর সাথে অ্যাড করব। আর মধু যদি ভালো হয় তাহলে দুর্দান্ত কাজ করবে। মধু কিন্তু যে কোনো সর্দি, কাশি, বুকে কফ জমে থাকলে সেগুলোকে কমাতে আর কফগুলোকে পটির সাথে বের করে দিতে দারুণভাবে কাজ করবে। অবশ্যই ভালো কোয়ালিটির মধু হতে হবে। যত ভালো কোয়ালিটির মধু হবে তত তাড়াতাড়ি কাজ হবে। এইবার খুব ভালো করে মধুটাকে মিশিয়ে আপনার বেবিকে দিতে পারবেন। এইবার কি পরিমাণ বাচ্চাকে খাওয়াবেন সেটা আপনাদের বলি। যদি ছোট বাচ্চা হয় তাহলে, যেমন 1 বছর, তাহলে 1 চা চামচ দিনে 3 বার দিবেন। যেমন সকালে 1 বার, দুপুরে 1 বার, রাতে 1 বার, 3 বার দিবেন। আর যদি তার থেকে বড় হয়, 2 থেকে 2.5 বছর হয়, তাহলে 2 চা চামচ দিবেন, আর সেটাও 3 বার দিবেন। আর এর থেকে বড় বাচ্চাদেরকে পরিমাণ মতো একটু করে বাড়িয়ে দিতে হবে। তবে 1/2 কাপের বেশি কোনোভাবেই কোনো বাচ্চাকে দেওয়া যাবে না, কারণ এটা 3টি জিনিসই প্রচুর গরম, এতে করে পেট গরম হওয়ার সমস্যা হতে পারে। তাই পরিমাণ বুঝে খাওয়াতে হবে। আমি মিনিমাম একটা আইডিয়া আপনাদের দিয়ে দিলাম। এইবার চলে এলাম নেক্সট রেমেডিটিতে। নেক্সট রেমেডি হলো মাসাজ অয়েল। আগের রেমেডিটা ফলো করবেন আর এই মাসাজ অয়েল দিবেন, তাহলে দেখবেন সর্দি কাশি খুব দ্রুতই আপনার বাচ্চার সেরে গেছে। তো নেক্সট রেমেডিটা তৈরি করার জন্য চুলায় একটি ছোট্ট বাটি বসিয়ে দিয়েছি। তার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল হালকা গরম হয়ে আসলে এর মধ্যে থেতো করে কয়েক টুকরা রসুন দিয়ে দেব। তেলটা বেশ গরম হয়ে আসলে এর মধ্যে 3টি লবঙ্গ দিয়ে দিলাম। লবঙ্গ বাচ্চাদের নিঃশ্বাসে দারুণভাবে হেল্প করবে। সর্দি কাশি লেগে গেলে বাচ্চাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, সেটাতে হেল্প করবে খুব ভালো করে। তারপরে দিয়ে দিলাম কালো জিরা। আমরা কম বেশি সবাই জানি কালো জিরার কতটা উপকার, আর এর উপকারিতা বলে শেষ করা যাবে না। প্রতিটি উপকরণ দেওয়ার পর খুব ভালো করে জ্বালিয়ে নিতে হবে, তাহলে এর মধ্যের গুণাগুণগুলো বের হয়ে আসবে আর খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
এরপর তেলটা একটু ঠান্ডা হয়ে আসলে আমি ছাঁকনিতে ছেঁকে তেলগুলো ঢেলে নিব। রসুন আর লবঙ্গটা যে রয়ে গেল সেটা আবারও সরিষার তেল দিয়ে ইউজ করতে পারবেন, তারপর ফেলে দিতে পারবেন। বেবিকে মাসাজ করার জন্য মাসাজ অয়েল একদমই রেডি। এটা দিয়ে বেবিকে মাসাজ করলে বেবি যে কফ, সর্দি কাশির যে সমস্যা হচ্ছে 2 থেকে 4 দিন কন্টিনিউ ইউজ করলে অবশ্যই আপনি খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। রসুন কিন্তু যে কোনো ব্যাকটেরিয়া যেটার জন্য ইনফেকশন হয়েছে সেটাকে মারতে ভীষণভাবে হেল্প করে। নাক থেকে যে পানি পড়ছে, নিঃশ্বাসের সমস্যা হচ্ছে, এগুলো সকল সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন। এই মাসাজ অয়েলটি হাতের তালুতে নিয়ে খুব ভালো করে ঘষে হাতটাকে গরম করে তারপর বাচ্চার গলা থেকে বুকের দিকে নামিয়ে নিয়ে আসতে হবে। এইভাবে খুব ভালো করে মাসাজ করতে হবে। ঠিক একইভাবে পিঠেও করতে হবে। বুকে এবং পিঠে করলে খুব ভালো একটা ফল পাওয়া যাবে। আর এতে করে বাচ্চার শরীরটা অনেক গরম হয়ে যাবে এবং বাচ্চা রাত্রে নিশ্চিন্তে ঘুমাতে পারবে। অবশ্যই এটা রাত্রে ঘুমানোর আগে দেওয়ার চেষ্টা করবেন। যখনই আমার মেয়ে 2 থেকে 3 বার হাঁচি দিচ্ছে বা নাক দিয়ে সামান্য পানি পড়ছে তখনই আমি কিন্তু এই 2টি রেমেডি ইউজ করি। আলহামদুলিল্লাহ আমার মেয়ে খুব দ্রুতই সুস্থ হয়ে যায়। আশা করছি আপনাদের বাচ্চারাও খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে এটা যদি আপনারা অ্যাপ্লাই করেন। তবে বাচ্চার যদি অতিরিক্ত ঠান্ডা লেগে যায় তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। পাশাপাশি এই 2টি রেমেডি ইউজ করতে হবে, তাহলে বাচ্চা দ্রুতই সুস্থ হয়ে যাবে এবং কোনো সাইড ইফেক্ট ছাড়াই এটি আপনি ব্যবহার করতে পারবেন বাচ্চার শরীরে এবং খাওয়াতে পারবেন। এই 2টি রেমেডি অনেক উপকারিতা আছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।